আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই বেগুনের রেসিপিটা আপনারা আগে ট্রাই করেননি। তো বন্ধুরা ট্রাই করলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই বেগুনের রেসিপিটা আমাদের এখানে বেগুন ভাপা বলে। তো আপনারা কি বলেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, আমি শাশ্বতী কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকে এই বেগুনের রেসিপিটা খুব ইউনিক, নতুনত্ব। প্রথমে বেগুনটাকে এইভাবে কেটে নিয়েছি, আপনারা যে কোনো শেপে কাটতে পারেন। তারপরে সর্ষের তেলে ভেজে নিয়েছি, সর্ষের তেলে টেস্ট ভালো আসে। পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি, তারপরে একটু সর্ষের তেল দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিয়েছি, হলুদ দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, কেন বেগুনে নুন আছে। এখানে কালো সর্ষে আর সাদা সর্ষে একসঙ্গে বাটা দিয়েছি। আপনারা এখানে পোস্ত বাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে কাঁচা লঙ্কাও আপনারা চিড়ে দিতে পারেন। আমি গোটা কাঁচা লঙ্কা দিব বলে, আমার ছেলে ঝাল খায় না। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ব্যাস, ভাজা বেগুনগুলো দিয়ে একটু ভালো করে চামচ দিয়ে মাখিয়ে মিনিট 5 একদম ধিমি আঁচে বসিয়ে দিলেই হয়ে গেল বেগুন ভাপা। দারুণ লাগে। আর আপনারা যদি টিফিন বাক্সে বসাতে চান তাও বসাতে পারেন, আমি কড়াইতেই করে নিয়েছি। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর আমার পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।